ডাল লেকের সামনে বেঞ্চিতে বসে আছেন একজন দর্শনার্থী। পিছনে ঝিরঝির করে বরফ পড়ছে। শীতের পোশাক সারা গায়ে আসে বৃষ্টি জড়ানো। উনি বসে বসে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করছেন। আপনারা উপভোগ করুন এবং এই পিস ক্রিয়েশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ये तो कश्मीर है, इसकी अदा का क्या कहना। ये तो कश्मीर है, इसकी अदा का क्या कहना। देश दुल्हन है ये दुल्हन के